বিধ্বস্ত হয়ে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে দেখেই বুঝতে পারছেন মুখের অবস্থা, পুরো কালো হয়ে গেছে, কালো ভূত হয়ে গেছে। কিন্তু এখন আমরা কোথায় দাঁড়িয়েছি? মুরুগুমা ড্যামে। একটু দেখা, এই যে দেখতে পাচ্ছেন মুরুগুমা ড্যামের একদম সানসেটটার টাইমে এসে আমরা পৌঁছে গেছি। একদম পারফেক্ট টাইম, আলাদা করে সানসেট দেখতে হবে না, সানরাইজ বরং দেখতে আসা যাবে যদি উঠতে পারি, নাহলে আরেকদিন আসাই যাবে। আমরা এখনো হোটেলে ঢুকে উঠতে পারিনি, এখন অলরেডি 4:30 বেজে গেছে। রাস্তা প্রচুর গোলমেলে করে অবশেষে পৌঁছে গেছি। ড্যামের মধ্যে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড দেওয়া, এটাতেই আমরা থাকবো, পলাশ বিতান ইকো জঙ্গলহাট। এইখানে ফোন নাম্বারও দেওয়া আছে। আরও ভালো পৌঁছানোর সময় আমরা বেশি ভালো করে প্ল্যাকার্ডটা দেখিয়ে দেবো। তো যাওয়া যাক, চলুন। এখন হোটেলে ভাবছে যে আমরা লাঞ্চ করবো না ডিনার করবো, আমাদের বলা ছিল এসে লাঞ্চ করবো। যাই হোক, ভেবেছিলাম 2টোর মধ্যে পৌঁছাবো, আরও 2 ঘন্টা লেট, মানে কত ঘন্টা চালাচ্ছি জানি না, 4:15 না তবু সন্ধে হওয়ার আগে চলে আসতে পেরেছি, নয়তো শুনলাম এখানে হাতির প্রচন্ড আক্রমণ হয়। হাতিকে এখানে ঠাকুর বলা হয়, তো অলরেডি আমরা একটা হাতি দেখেছি। ইয়েস, চলুন যাওয়া যাক। এন্ট্রান্স থেকে আপনাদের দেখাবো পলাশ বিতান। আমরা এসে ঢুকলাম, 2টো খাট আছে, মানে এখানে আরামসে একটা রুমে 4জন থেকে 5জন আরামসে শুতে পারবে। একটা টেবিল আছে, একটা এয়ার কুলার আছে, টিভিও আছে, যেটা খুব একটা মনে হয় না আমরা ইউজ করব। একটা বিশাল বড় বাথরুম আছে, দেখাচ্ছি। এখানে স্টোর রুম আছে, সুন্দর অনেক বড় জায়গা। আর আমরা ওয়াশরুমে যাচ্ছি, অনেক বড় বাথরুম। এতক্ষণে আমরা লাঞ্চ করলাম, আধ ঘন্টা হলো লাঞ্চ করে এসেছি। 6টা পরে 6টা 6:30 নাগাদ আমরা লাঞ্চ করলাম। লাঞ্চটা দেখাতে পারলাম না, কারণ লাঞ্চের খাওয়ার জায়গাটা রাত্রিবেলা একটু কম আলো ছিল। যেটা মেনুটা ছিল হচ্ছে ভাত, মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, লেবু লঙ্কা পেঁয়াজ তো আছেই, তাছাড়া এটা তার সাথে হচ্ছে কুচো মাছ, এখানে ওনাদেরই এই মাছের চাষটা ওনারা করেন। আর বাকি যেগুলো মাছ খেলাম, রুই মাছ 2 পিস করে ছিল, আর লাউ চিংড়ি ছিল, আর ছিল ধোকার ডালনা। তো এই পুরো জিনিসটা আজকের লাঞ্চের মেনু হিসেবে ছিল। এখন এদের তো আমি যা জানি যে সন্ধ্যাবেলা নাকি এই 6টা 7টা নাগাদ হয়তো একটা স্ন্যাক্স থাকে, মুড়ি পকোড়া টাইপের। আমরা এখন পলাশ বিতানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে সারা জায়গাটা জুড়ে বিভিন্ন দিকে কটেজ আছে। আমাদের কটেজটার নাম সোনাঝুরি। জায়গাটা অনেক বড়। সমস্ত কটেজের সামনে আপনারা গাড়ি পার্ক করতে পারবেন।
নন এসি টেন্ট আছে আর এদের বাথরুম কমন। ব্রেকফাস্ট করে এলাম, এই সব ছবিতে তো দেখেছেন। একটা ডিশ দেখিয়েছি কারণ আমি খেয়েছি লুচি আর ওই যে আইটেমগুলো ছিল, আর তার মধ্যে সব ছবি তোলা হয়নি। পরে আরও আসছিল, সেটা হচ্ছে ডিম সেদ্ধ একটা পেলাম, একটা আপেলের টুকরো, একটা টাইপ অফ মিষ্টি এখানকার, আর লুচি তরকারি, লুচি আর রুটির সাথে যে তরকারিটা দিয়েছে আলুর দম, সেটাও ভালো। মানে এত কিছু এখানে পাবো। আর লুচিগুলোর যা সাইজ প্রমাণ, মানে আমাদের এসে গেছে কাবাব, মানে একটা মুরগির 500 গ্রামটা আমরা নিজেদের খেয়ে নেবো, পেটে একদম ঠুচিয়ে দেবো আজকে। আমরা আবার 1 কিলো বলেছিলাম, মানে 1 কিলোর কমে এনারা করেন না। তো দেখছিলাম কাউকে অন্য কোনো ফ্যামিলি যদি অর্ডার দেয়, সেটা যখন হচ্ছে না তখন আমরাই খাই। না, অর্ডার দিল তো। হ্যাঁ, এবার আমরা এটা এখন 500 গ্রাম আছে। 500 গ্রামটা দেখেই আমাদের আটকে উঠেছি যে এটা আমরা এখন খাবো। আবার 2 ঘন্টার মধ্যে আমাদের আবার ডিনার আছে। তার আগে আবার মুড়ি উইথ বেগুনিও সাটানো হয়ে গেছে। মুড়িটা খাইনি, বেগুনিটা খেয়েছি। ঠিক আছে, তাহলে খেয়ে আমরা রিভিউ দিচ্ছি কেমন হলো। একটু আগে যে কাবাবগুলো দেখলেন, বললাম খাবো, খাওয়ার পরে রিভিউ হচ্ছে। কি রিভিউ? অসাধারণ। এখন যেটা আমরা খেলাম বেশ ভালো লাগলো, স্বাদটাও অসাধারণ লাগলো। আমরা এখন মুরুগুমা থেকে সাইট সিনের জন্য বের হলাম। কোথায় কোথায় যাচ্ছি বা যাব সেটা আপনারা জানার জন্য দেখতে থাকুন আমাদের সাথে। কেমন লাগলো জানাবেন এই ভিডিওটা। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে।